হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি বরাবরের মতো তোমাদের সাথে আছি জাকারিয়া, অল ইন অল বাংলাদেশ জেকে চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দেব, যেটা তোমরা হরহামেশা তোমাদের চ্যানেলে ভিডিও রেকর্ড করার জন্য ভিডিও করো, অথচ নয়েজ এর জন্য তোমাদের ভিডিও কোয়ালিটিটা হাইফাই হয় না এবং এইচডি হয় না। এজন্য আমি তোমাদেরকে আজকে অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগে, আশা করি তোমার কাছেও ভালো লাগবে অ্যাপ্লিকেশনটা। তো বন্ধুরা, তোমরা এই অ্যাপ্লিকেশনটি একবার ইউজ করে দেখতে পারো। তো অ্যাপ্লিকেশনটার প্রসেস কিছুটা ভিন্ন রকমের আছে, এজন্য এই প্রসেসটা সম্পূর্ণ দেখার জন্য আমার ভিডিওটি একদম স্কিপ করবে না বন্ধুরা। তাহলে হয়তো কোনো প্রসেস মিস হয়ে যেতে পারে। আর হ্যাঁ, প্রথমেই বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ অফলাইনে তোমার নয়েজ কে অফলাইনে তুমি একদম রিমুভ করে দিতে পারবে ইজিলি। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 লাল সাবস্ক্রাইব বাটনটিকে ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দাও, বিকজ নেভার মিস অ্যানাদার আপডেট। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে নয়েজ রেডিউসার। তো বন্ধুরা, এটা কিভাবে ডাউনলোড করতে হয় সেটা আমি একদম ভিডিওর শেষে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি সিম্পলি এটার উপর ক্লিক করে ওপেন করে দিচ্ছি নয়েজ রেডিউসার অ্যাপ। তো দেখো বন্ধুরা, এখানে এই যে দেখো নিচের দিকে লেখা আসছে নো ইন্টারনেট কানেকশন, প্লিজ ইনেবল অ্যান্ড রিট্রাই। তো এটা দেখে তোমাদের ঘাবড়াবার কোনো বিষয় নেই। তো বন্ধুরা, তোমরা সিম্পলি এই যে একটা ক্লোজ আইকন দেখছো, এটার উপরে ক্লিক করে দিয়ে ক্লোজ করে দাও। তো দেখো তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তোমরা সিম্পলি তোমরা যে ভিডিওটির নয়েজকে রিমুভ করতে চাও, এই যে প্লাস আইকনটা দেখছো বন্ধুরা, এখানে লেখা আছে ইম্পোর্ট ফাইল, এটার উপর ক্লিক করে দেওয়ার পর অডিও এবং ভিডিও আসবে। তোমরা যদি অডিও অথবা ভিডিওর, যেহেতু ইউটিউবার সেহেতু ভিডিও নয়েজ রিমুভ করবে, তো তোমরা সিম্পলি ভিডিওর উপরে ক্লিক করে দাও। ক্লিক করার পর তোমাদের এই ফাইলে নিয়ে যাবে তোমরা যে ভিডিওতে নয়েজ রিমুভ করতে চাও। তো বন্ধুরা, আমি সিম্পলি দেখিয়ে দিচ্ছি একটি ভিডিও। ওপেন ক্যামেরা থেকে আমি ভিডিও করেছি বন্ধুরা। তো এই ফোল্ডারে চলে গেলাম। তো দেখো এখানে আমার অ্যাভেলেবেল ভিডিও আছে। তো আমি এই ভিডিওটির উপরে সিম্পলি ক্লিক করে ওপেন করে দিলাম। ওপেন হওয়ার পর দেখো এটাকে স্পেলিং করছে। তো দেখো স্পেলিং খুব সহজেই হয়ে যাচ্ছে বন্ধুরা, একটু ধৈর্য ধরো। দেখো স্পেলিং ফিনিশ হয়ে গেছে, এবার রিপেয়ারিং করছে। তো রিপেয়ারিং হয়ে গেছে বন্ধুরা। দেন এই যে ওকেতে ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পর দেখো বন্ধুরা, এখানে প্লে অরিজিনাল আসছে এবং প্লে নয়েজ আসছে। তো বন্ধুরা, তোমরা যদি এটা আমি কিভাবে শোনাবো বন্ধুরা, তোমরা এভাবে করে দেখতে পারো, তোমাদের ভিডিও একদম ক্লিন হয়ে যাবে। তো দেন এখানে সেভ অ্যাস এ ক্লিক করে তুমি সেভ করে নিও। তো আমি সিম্পলি সেভ অ্যাস এ ক্লিক করে দিয়ে, যে দেখো এখানে লেখা আছে MP4 ফাস্টার, এটার উপরে ক্লিক করে দেবে। দেন তোমার ভিডিও এভাবে সেভ হয়ে যাবে বন্ধুরা। দেন ওকে করে দিও। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য বন্ধুরা তোমরা গুগল প্লে স্টোর অ্যাপসটিকে ইউজ করতে পারো। তো আমি সিম্পলি গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর দেখো এখানে সার্চ বক্স চলে আসবে। তোমরা এই যে উপরে এখানে সার্চ করে দিবে সিম্পলি NOISE নয়েজ রেডিউসার, REDU রেডিউ CER রেডিউসার লিখে সার্চ করবে। অথবা দেখো এখানে এটা রিলেটেড এটা চলে আসছে, তোমরা এখানে ক্লিক করে দিলে এই দেখো প্রথমেই অ্যাপসটি চলে আসছে। তো তোমরা সিম্পলি এটার উপরে ক্লিক করে দাও। দেন এখানে তোমাদের ইনস্টল লেখা আসবে, তোমরা ইনস্টল করে নেবে। আমার ইনস্টল করা দেখে ওপেন লেখা আসছে বন্ধুরা। তো বন্ধুরা, এভাবে তোমরা অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নিতে পারো।